নমস্কার বন্ধুরা, হিঙ্গলগঞ্জ গোট ফার্ম ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আলোচ্য বিষয় আধুনিক ছাগল পালন পদ্ধতি। আমরা অনেক সময় নিজেদের ফার্মের ছাগলগুলোকে নিজেরাই দোকান থেকে ওষুধ কিনে নিয়ে এসে বা নিজের সামান্য কিছু অভিজ্ঞতার ভিত্তিতে আমরা ছাগল ট্রিটমেন্ট করি, কিন্তু অনেক সময় দেখবেন ওষুধ দিচ্ছেন কন্টিনিউ 7 দিন 10 দিন, কিন্তু ওষুধের যেন ঠিকমতো কাজ হচ্ছে না। কারণ সঠিক পদ্ধতি জানতে হবে আর সঠিকভাবে ট্রিটমেন্ট করতে হবে। সঠিকভাবে না করতে পারলে সমস্যা। আসসালামু আলাইকুম দাদা, আমি সুন্দরবন এলাকা থেকে বলছি। আমার এই ছাগল আছে, বুঝতে পারলেন? ছাগলগুলো দেখেন আপনি, ছাগলের সবটার এই চোখে এরকম এই পিস্তি আছে সব ছাগলটা। এই ছাগলগুলো সব সর্দি আর কাশি আর এই চোখে পিস্তি, এত ওষুধ খাওয়াচ্ছি ও ওষুধে কোনো কাজ হচ্ছে না। একটু দয়া করে বলবেন কোন ওষুধ খাওয়ালে এদেরকে এই সর্দি কাশিগুলো একটু ভালো হবে। আমি সুন্দরবন এলাকা থেকে বলছি, আপনার ভিডিওগুলো প্রায় দেখি, একটু দয়া করে বলবেন। বন্ধুরা, ট্রিটমেন্ট করার আগে আমাদের কিছু কিছু জিনিস খেয়াল রাখতে হবে। ছাগল যেন দুপুরের টাইমে টানা রোদ্দুরে না থাকে, বা টানা রোদ্দুর থেকে এসে হঠাৎ করে যেন ঠান্ডা জল না খেতে দেওয়া হয়। কারণ হট করে গরম থেকে এসে ঠান্ডা জল খেতে দিলে অনেক সময় সর্দির ওষুধ দিলেও ঠান্ডা ছাড়াতে চায় না, সর্দি কাশি তার লেগেই থাকে। আর যাদের বডি ইমিউনিটি পাওয়ার ডাউন হয়ে যাবে, সেই সমস্ত ক্ষেত্রে আপনি যখন ট্রিটমেন্ট করবেন বা কোনো ওষুধ দেবেন তখন একটু প্রবলেম হবে, মানে সঠিকভাবে ঠিক হতে চাইবে না। তো এর সম্পূর্ণ অর্থাৎ A to Z সব দিক থেকে বিচার করে এর যে ট্রিটমেন্ট করতে হবে, আর এই ট্রিটমেন্টে সেই ছাগল 100% সুস্থ হবে। তো সেই ট্রিটমেন্ট আমি আপনাদেরকে শেয়ার করছি। তো প্রথমেই আইভারমেকটিন ইঞ্জেকশন প্রত্যেকটা 20 কেজি বডি ওয়েটের ছাগলের জন্য 1 ml করে চামড়ার নিচে হাইটেক ইঞ্জেকশন দেবেন। এটা দিতে হবে একবার। হাইটেক ইঞ্জেকশন দেওয়ার একদিন পর সেই ছাগলটাকে কনসিপ্লেক্স বা বি কমপ্লেক্স যে কোনো একটা ইঞ্জেকশন তাকে 20 কেজি বডি ওয়েটে 3 থেকে 4 ml দেবেন। হাইটেক ইঞ্জেকশন যেদিন করছেন সেদিনও দিতে পারেন বা পরের দিনও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আর এই কনসিপ্লেক্স ইঞ্জেকশন সব বাচ্চাদেরকেই দেওয়া যায়, কারণ এটা একটা বডি গ্রোথ আনতে খুব ভালো সাহায্য করে। এর সাথে আমরা যেটা ইউজ করব ঠান্ডা সারানোর জন্য নিমসোলাইট প্যারাসিটামল বুলাস, সেটা 20 কেজি বডি ওয়েটের জন্য 500 থেকে 600 mg হিসাবে একটা ট্যাবলেট তাকে খাওয়াতে হবে দিনে 2 বার, সকালে একবার সন্ধ্যায় একবার। আর অ্যান্টিবায়োটিক হিসেবে আমরা ইউজ করব অক্সিটেট্রাসাইক্লিন। এটারও সিস্টেম সেম, বা 20 কেজি বডি ওয়েটের জন্য হাফ ট্যাবলেট। এটা 500 পাওয়ারের ট্যাবলেট আসে, 500 mg। তো 500 mgকে আমরা দুভাগে ভাগ করে নেব। নিমসোলাইট প্যারাসিটামলের সাথে সকালে একবার অর্ধেকটা দেবো, সন্ধ্যায় একবার অর্ধেকটা দেবো, 20 কেজি বডি ওয়েট হিসাবে। এটা দেওয়া হলো আপনাদের মেডিসিন ট্রিটমেন্ট হিসাবে। এর সাথে ঘরোয়া ট্রিটমেন্ট বা ঘরোয়া উপায় হিসাবে আরও একটা জিনিস ইউজ করতে হবে, সেটা হচ্ছে সকাল আর সন্ধ্যেবেলা। সকালবেলা ছাগল যখন ঘর থেকে বেরোবে আর সন্ধ্যেবেলা ছাগল ঘরে ঢোকানোর আগে ছাগলের 2 নাকে 2 ফোঁটা করে সর্ষের তেল দেবেন। এই নাকে 1 ফোঁটা, ওই নাকে 1 ফোঁটা। সেক্ষেত্রে কী হবে, পুরাতন সর্দি ওদের নাকে যে জমে আছে সেটা ও হাঁচি দিয়ে বের করে দেবে, দিলে তার নাকটা ক্লিয়ার থাকবে, সহজে ঠান্ডা লাগবে না। এক্ষেত্রে কি ঠান্ডাটা ওষুধের মাধ্যমেও কমে যাচ্ছে, প্লাস ঘরোয়া ট্রিটমেন্ট হিসেবে তার নাক বা রেসপিরেটরি সিস্টেমটাও পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে। খামারি বন্ধুরা, আপনারা ভয় পাবেন না। যখন কোনো সমস্যা হবে তার A to Z মানে টোটাল যে ট্রিটমেন্ট কেয়ার সেটা করবেন, দেখবেন প্রবলেম সলভ হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিও এটুকুই ছিল বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ।